চাচা আসসালামু আলাইকুম। জোড়া জোড়া এটা কি জাত চাচা? দেশি, দুইটাই দেশি। কয় দাঁত করে? দু দাঁত করে। দাম কত যাচ্ছেন? ওই কালোটা 18 আর ওইটা 25,000। কাস্টমারের শেষ পর্যন্ত আপনাদের দাম কত করে বলেছে? কত? 19,000। আর কালোটা 12,000। আনুমানিক ওজন কতখানি হবে দুইটার? মানে ওজনের আপনার ধারণা নাই? যা কত হলে জোড়াগুলো বিক্রি করবেন আপনি? তা আপনার আইডিয়া কত হলে বিক্রি করবেন? লালটা 20-এর উপর আর কালোটা 15,000। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি জাত? দেশি জাত। কয় দাঁত ভাই? 4 দাঁত। কয়টা দাম চাচ্ছেন? জি 15,000। কাস্টমারে ভাই খাসিটা শেষ পর্যন্ত কয় টাকা দাম বলেছে? 12.5 বলেছে, আপনি দেননি। কত হলে বিক্রি করবেন? 13 হলে বিক্রি করবেন। দাদা ভাই আপনার এই ছাগলটার আনুমানিক ওজন কতখানি? 20 কেজি, 25 কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি জাত ভাই? দেশি জাত। জোড়া কয় দাঁত করে? দূরে 2 দাঁত করে। কয় টাকা দাম চাচ্ছ ভাই? কয় টাকা করে দাম চাচ্ছ জোড়ার? 42,000। কয় টাকা কাস্টমারের শেষ পর্যন্ত এই জোড়ার কয় টাকা দাম বলেছে? 34,000। কত হলো বিক্রি করবা জোড়াটা? মানে 34-এর থেকে আরেকটু বেশি যাচ্ছ। জোড়ার আনুমানিক ওজন কতখানি হবে? মানে আইডিয়া নাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা দেশি জাত তো না? ছাগলটা তো দেশি জাত। এটার আনুমানিক ওজন কতখানি হবে? 28 কেজি। এটা কয় দাঁত? 4 দাঁত। কয়টা দাম চাচ্ছেন? 22,000 চাচ্ছেন। আচ্ছা চাচা, এই খাসিটার শেষ পর্যন্ত আপনার কয় টাকা দাম বলেছে? শেষ পর্যন্ত খাসিটার কয় টাকা দাম বলেছে? আচ্ছা, কত হলে আপনার খাসিটা বিক্রি করবেন? হ্যাঁ 19,000 হলে বিক্রি করবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি জাত চাচা? দেশি। চাচা কয় দাঁত ছাগলটার? 2 দাঁত। কয়টা দাম চাচ্ছেন? 14,000। কত হলে দিবেন? কত হলে খাসিটা বিক্রি করবেন? 13,000। কাস্টমার শেষ পর্যন্ত কয় হাজার টাকা দাম বলেছে? 12 পর্যন্ত বলেছে। এটার আনুমানিক ওজন কতখানি হবে? 16-17 কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? বাসার খাসি। দাঁত কয়টা? 2টা। কয় টাকা দাম চাচ্ছেন? 16,000। আচ্ছা, এই খাসিটার কাস্টমার আপনার শেষ পর্যন্ত কয় টাকা দাম বলেছে? 13,000। কত হলে খাসিটা বিক্রি করবেন? জি 15 হলে বিক্রি করবেন। তো এটা আনুমানিক ওজন কতখানি হবে? 20 কেজি হবে। আচ্ছা, খাসি দিসটা আপনার দামটা একটু বেশি না? কাস্টমার কি বেশির কারণে কি দামটা বেশি না কি? চাচা আসসালামু আলাইকুম, দেশি জাত এটা? জানেন না ভাই? এটা কি জাত? ক্রস। কয় দাঁত? 4 দাঁত। কয়টা দাম চাচ্ছেন? কত? 16,000। আপনার এই খাসটার শেষ পর্যন্ত কয় টাকা দাম বলেছে? 13,000। কত হলে বিক্রি করবেন আপনি এটা? 15 হলে বিক্রি করবেন। এর আনুমানিক ওজন কতখানি? 20 কেজি হবে।